একদম পানি দামে থাকবে, আবার একটানা 50 ঘন্টা চলবে। আজকে এমন কিছু ফ্যান নিয়ে আসছে, ডিফেন্ডার অরিজিনাল ফ্যান। জি ভাই, একটানা 50 ঘন্টা চলবে। একটানা 50 ঘন্টা আমার মুখে কথা না, কাজে করতে দেখাই দিব আজকে, প্রমাণ সহ দিব। বিদ্যুৎ ছাড়া চলবে 50 ঘন্টা। এটা সম্ভব ভাই? ভাই সম্ভব, মানুষের কাছে সবকিছু সম্ভব, মানুষ চাইলে অনেক কিছু পারে। আগে দেখছেন ভাই সিঙ্গেল ব্যাটারি, আজকে থাকবে ডাবল ব্যাটারি এবং ডিজিটাল কেটিএস এর মাল। কেটিএস অরিজিনাল ডিফেন্ডার। আমার মুখে কথা না, এই দেখেন 1 স্পিড 50 ঘন্টা। দেখেন এই যে ডাবল ব্যাটারি, ঠিক আছে। আর প্রত্যেকটা ব্যাটারি কিন্তু ভাই 6 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। দেখেন খেয়াল করে ভাই, আমার মুখে কথা না ভাই, 6 ভোল্ট, ঠিক আছে। আর দুইটা ব্যাটারি কিন্তু 9 এম্পিয়ার, 4.5 4.5 9 এম্পিয়ার ব্যাটারি, ডাবল ব্যাটারি, ঠিক আছে। জি ভাই, এটা লাগা আছে ভাই। অনেকে বলে কি জানেন, গ্রামে গঞ্জে কিন্তু কারেন্ট থাকে না ভাই। বর্তমানে যতমানের দিন কারেন্টের সমস্যা থাকে, মোবাইল বন্ধ হয়ে যায়। এখন কিন্তু ভাই মানুষ বিপদে পড়ে। আজকে এমন কিছু ফ্যান রাখছে, ছোট হোক বড় হোক, সব ফ্যানই কিন্তু থাকবে মোবাইল চার্জিং সাথে। মোবাইল চার্জ করতে পারে ভাই, সব ফ্যানই থাকবে আজকে। আজব ফ্যান রাখছি আজকে। ওরে ভাই, আমার মুখে কথা না, প্রমাণ সহ দিতাছি, ঠিক আছে। দেখেন আমি তো মোবাইল সহ কাজ করে দেখাবো আজকে। এই ফ্যানে মোবাইল চার্জ দেওয়া যাবে ভাই? বিশ্বাস না করে দেখেন, এই যে আমি কট লাগাই দিছি না, এখন এই যে আমি মোবাইলে চার্জ করে দিব আজকে। দেখেন এই যে আমার ফোনটা এখন চার্জ হবে ভাই, আমি এটা অফ করে রাখছি, এটা অন করে দিচ্ছি এখন। ওকে, অন করে না দিলে কিন্তু ফ্যানটা চলবে না। আর এটা সুইচটা কিন্তু পিছনে বড় ভাই, এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, ভাই দ্রুত চার্জ হবে, দ্রুত, ঠিক আছে। দেখেন 26%, ঠিক আছে, দ্রুত চার্জ হবে। এটাতে ডাবল ব্যাটারি থাকছে এবং মোবাইল চার্জ দেওয়া যাবে। মোবাইল চার্জ দাও, পাশাপাশি দেখেন আর এই যে ছোট ফ্যান করে রাখছি ভাই আজকে, ছোট বড় সব ফ্যানে কিন্তু দেখেন চার্জিং এর লাইন দেওয়া আছে, সব প্রত্যেকটা ফ্যানে আজকে। আচ্ছা, প্রত্যেকটা ফ্যানে ফ্যান নিয়ে আছে ভাই। জি ভাই, প্রত্যেকটা মানে এই দেখেন ছোট একটা ফ্যান আছে, এটা তো দিতে পারবেন ভাই, বড় ভাই, বুঝছেন। এই দেখেন আমি দেখাই দিচ্ছি, ওকে, এটা তো কিন্তু চার্জ দেওয়া যাবে আজকে। এই যে দেখেন, এটা লাগাই নিচ্ছি আগে, ওকে, লাগাই, এটা তো ঢুকতেছে নাকি, এই যে ঢুকবে। আচ্ছা, এই যে ভাইয়া দেখেন, এটা তো কিন্তু মোবাইল চার্জ দেওয়া যাবে। এই দেখেন কত সুন্দর করে ভাই আজকে কিন্তু রাখছি আমরা 3-4টা সাইজ হবে। দেখেন এই যে দেখেন খেয়াল করে, মোবাইল চার্জ হচ্ছে ভাই, আমার মুখে কথা না। এটা কিন্তু 16 ইঞ্চি সাইজ আছে একটা, এটা টেবিল ফ্যান, আবার 16 ইঞ্চি সাইজের একটা স্ট্যান্ড ফ্যান, আবার একটা আজকে 18 ইঞ্চি সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে। আর কোনটা আমাদের কি কি পাবেন সবকিছু আমি এক এক করে সব দেখাই দিব। আমার মুখের কথা না, কাজে ক্ষেত্রে প্রমাণ সহ দিব আজকে, ঠিক আছে। আমি মোবাইল চার্জ করে সে প্রমাণগুলো দিছি আজকে। আর এটাও কিন্তু রাখছি, এটার মধ্যে কিন্তু মোবাইল চার্জ করা যাবে এটার মধ্যে। জি, আর এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফ্যানটা কিন্তু ভাই অন্য কোলা ফ্যান কিন্তু আমরা দুইটা ব্যাটারি কিন্তু 12 ভোল্ট, আর এটা সিঙ্গেল ব্যাটারি ডাবল ভোল্ট, 12 ভোল্ট। হ্যাঁ, এটাতে সিঙ্গেল ব্যাটারি আছে, সিঙ্গেল ব্যাটারি ডাবল ভোল্ট। জি 12 ভোল্ট, আমি প্রমাণ সহ দিচ্ছি আজকে। প্রমাণ ছাড়া নিয়ে কোনো কথা বলি না। সর্বপ্রথম আমি 18 ইঞ্চিটা দেখাইছি, আগে 18 ইঞ্চিটা দেখাবো আজকে। এটা ফ্যানটা পাবেন ডাবল ব্যাটারি, ছোট বড় করা যায় ভাই, এটা ছোট বড় করা যাবে, এক এক সবকিছু দেখেন। এই যে এই দেখেন ছোট বড় যখন যতটুকু লাগে অতটুকু করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন খেয়াল করিয়া, যখন আমরা যেখানে লাগবে জাস্ট খালি এভাবে দিয়ে দিবেন, ছোট করতে বড় করতে পারেন। বাসায় কিন্তু অনেক বাচ্চা আছে, সমস্যা দেখা দেয়, কারণ হাত দিয়ে দিলে সমস্যা, আর বড় স্ট্যান্ড বড় করে দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি এখন বড় করে দিই ভাই। আর এগুলো জি ভাই, এটা এলইডি লাইট আছে, এটা চালানোর সিস্টেমটা আমি দেখাই দেই। আর এটা কিন্তু ভাই ডিজিটাল কি জন্য হয় সেটা আমি বলে দিচ্ছি। এই দেখেন অন করলাম, এটা কিন্তু ভাই 12 স্পিড, আগেগুলা কিন্তু আপনার 9 স্পিড ছিল, আজকে কিন্তু দেখাবো আরো বিশাল স্পিড থাকবে, সেটা হলো 24 স্পিড ভাই। তুফান চলবে ভাই, তুফানের মতো ভাই, কাগজ দিয়ে বিশ্বাস করি না, আমি প্রমাণ সহ দিতেছি। আপনি দেখেন কত স্পিড ভাই, যখন ঘুম করে চলতেছে ফ্যানটা, ঠিক আছে। 24 ইঞ্চি ডিজিটাল থাকবে, আর এটার সাথে কিন্তু লাইটও জ্বলবে বড় ভাই। এই দেখেন এলইডি লাইট জ্বলতেছে এখন, ঠিক আছে। এক দিলে দুই পাখি, পাশাপাশি মোবাইল চার্জ করবেন, আর কি চান বলেন ভাই। এটা আমি সোলারের মাধ্যমে চার্জ করা যায়, সোলারের মাধ্যমে ভাই, সোলারের মাধ্যমে চার্জ করা যাবে। এটা ফাংশনের পিছনে দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু মুভিংও করবে ভাই, এই দেখেন খেয়াল করে। আপনি এই যে হচ্ছে মুভ করতেছে এখন, আচ্ছা আচ্ছা, আমি এই দেখেন মুভ করে ঘুরতেছে, ঠিক আছে। আর মুভটা দেখাইছি ভাই, গাড় তো মানুষের সময় দেখা যায় যে বাতাসটা নিচে লাগে উপরে লাগে, এই জন্য কিন্তু এটাও করতে হয়। দেখেন খেয়াল করে দিই আপনি নিচে, হ্যাঁ ফোল্ডিং করতে পারবেন, যেখানে খুশি ওখানে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা এইভাবে করতে পারবেন, যখন যেভাবে খুশি ওখানে সে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। নিচে উপরে দুইভাবে ব্যবহার করতে পারবেন ভাই। এরপরে 50 ইঞ্চি বক্সটা দেখাই দেই, অনেকে বলে ভাই 18 ইঞ্চির বক্স, হ্যাঁ সরি 18 ইঞ্চির বক্সটা, এটা হলো এটা বক্সটা হলো এটা এসিডিসি অরিজিনাল ডিফেন্ডার, অরিজিনাল। জি ভাই, আর ডিফেন্ডার কিন্তু বর্তমানে ডুপ্লিকেট বের হইছে, এটা হলো কেটিএস এর মাল, কেটিএস অরিজিনাল ডিফেন্ডার, ঠিক আছে। এটাকে বুঝতে হবে, মডেলটা হলো 5968, ঠিক আছে। এটা ডিজিটাল ই থাকবে, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল থাকবে ভাই। আমি একটা কথা বলছি ভাই, 50 ঘন্টা কিভাবে দেখেন, এখানে লেখা আছে 1 স্পিডে 50 ঘন্টা ভাই, আমার মুখের কথা না। এই দেখেন 1 স্পিড 50 ঘন্টা, ঠিক আছে। এলইডি চলবে 50 ঘন্টা, ঠিক আছে। আর আপনি 1
আর ইয়ারডিজ আছে 24 স্পিডে চলবে 2 ঘন্টা 2 ঘন্টা আর স্পিডে চলবে 7 ঘন্টা 7 ঘন্টা ভাই এটা সব ডিটেইলস দেওয়া আছে আমি ভাই ব্যাটারি দুইটা ব্যাটারি 6 ভোল্ট করে 12 ভোল্ট দুইটা ব্যাটারি থাকছে আর 4500 এম্পিয়ার করে 9000 এম্পিয়ার কিন্তু থাকছে দুইটা ব্যাটারি ভাই আচ্ছা আচ্ছা বক্সটা কিন্তু হবে এইটা ভাইয়া অরিজিনাল ডিফেন্ডার ঠিক আছে এরপরে কোন সাইজটা আছে ভাই আজকে প্রাইস কিন্তু থাকবে পানির দামে কথা বলছি যেটা ঠিক আছে আর এরপরে সাইজ আছে 16 ইঞ্চি সাইজ ভাই এরপরে 16 ইঞ্চি সাইজ যেটা আছে জি ভাই সেম স্ট্যান্ড এটা সাইজটা আমি বলে দিচ্ছি 16 ইঞ্চি সেম স্ট্যান্ড এটা দিয়ে ভাই আপনি মোবাইল চার্জ করতে পারবেন মোবাইলের লাইন দেওয়া আছে এখানে যদি আপনি দেখা গেছে আপনার বাসায় ট্যাব চালাতে চান অন্য কোনো কাজ করতে চান সেক্ষেত্রে এই লাইনটাও দেওয়া আছে আর এটাও কিন্তু স্পিড প্রচুর ভাই এটা আমি অফ করে দেখেন এটা শব্দটা পাওয়া যাচ্ছে ঠিক আছে এটা অফ করে দিলাম এখন এই যে ভাই দেখেন এটা পাওয়ারটা অন করলেন এখানে পাওয়ারটা অন করার পরে প্লাসে চাপ দিবেন তখন কিন্তু দেখেন এটা 9 স্পিড আর এটা কিন্তু ভাই তুফানের মতো বাতাস খেয়াল করে দেখেন এটা কিন্তু 16 ইঞ্চির মধ্যে এত সুন্দর বাতাস ভাই দেখেন যে আমার মুখের কথা না ভাই এখানে 12 ভোল্টের ব্যাটারি আছে প্রমাণ সহ দিচ্ছি আপনাকে মিথ্যা না শুনবে কেন ভাই আমরা প্রোডাক্ট কিনে আনি ঠিক আছে আমরা প্রোডাক্ট বানাই না ঠিক আছে কোম্পানি যেভাবে দেয় আমরা ওইভাবে কথা বলি 29 36 ভাই দেখেন এই যে ডিটেইলস কথা আছে এটা হলো বক্সটা এটা ব্যাটারি আছে দেখেন ব্যাটারি কিন্তু 12 ভোল্টের আর দেখেন আপনার লো স্পিডে চলবে 30 ঘন্টা আর মিডিয়াম স্পিডে চলবে 6.5 ঘন্টা 6.5 ঘন্টা ফুল স্পিডে চলবে 2.5 ঘন্টা ভাই আমি মুখের কথা বলছি না ভাই প্রমাণ সহ দিয়ে দিছি ঠিক আছে আচ্ছা এটা কি এলইডি লাইট আছে জি ভাই এলইডি লাইট আছে সব এলইডি লাইট জ্বলে গেছে এলইডি লাইট জ্বলবে মোবাইল চার্জ করতে পারেন সব করতে পারবেন ভাই এগুলোতে কি রিমোট আছে নাকি ভাই এটার ভিতরে রিমোট আছে আর এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু দুইটা 16 আর 18 দুইটার ভিতরে রিমোট পাবেন ঠিক আছে এটা আপনার লাইট জ্বলবে আবার পাশাপাশি মোবাইল চার্জ করতে পারবেন আর এটা কিন্তু মুভ করবে বড় ভাই এটা ছোট হয়ে দেখি প্রত্যেকটা কিন্তু মুভ করবে দেখেন ওকে এটা কিন্তু বাতাস প্রচুর বাতাস প্রচুর এটাও মুভ করে বাতাস খেতে পারবো এটা কিন্তু আপনি নিচে উপরে সব করতে পারবেন দেখেন এই যে খেয়াল করে এই যে আচ্ছা তাহলে এইটাতে রিমোট আছে এইটাতে রিমোট আছে জি ভাই প্রত্যেকটা এই সিস্টেমটাই হবে ওকে ঠিক আমি এখন অফ করে দিলাম ঠিক আছে আচ্ছা এরপরে ভাই অনেক মডেল আছে আরো মডেল রাখছি আজকে মানুষ চায় কি ভাই আমি তো এত বড় ফ্যান আমার প্রয়োজন নাই আছে কিন্তু ছোট ফ্যান রাখছি ছোট ফ্যান দিয়ে আজকে মোবাইল চার্জ করতে পারবেন সব কাজ করতে পারবেন ছোট ফ্যান দিয়ে করতে পারবেন আজকে ডিফেন্ডার অরিজিনাল কিছু ফ্যান রাখছি সেটা হলো এটাও একটা মডেল আছে 2916S জি 16S এটা কিন্তু ডিফেন্ডার অরিজিনাল ফ্যান এটা কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন আর চালানো সিস্টেম এটা কিন্তু মুভ করবে সবই হবে ভাই আচ্ছা এটা কিন্তু সব কিছু করতে পারবেন এটা কিন্তু দুইটা কালার হয় ঠিক আছে বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া জি বক্সটা হবে এটা আর আমার মুখে কথা না ভাই বক্স নিয়ে আমি কথা বলবো আজকে কারণ যেহেতু প্রমাণ সহ দিতে হচ্ছে বক্স ছাড়া কোনো কথা বলবো না ভাই 16 ইঞ্চি টেবিল এটা জি ভাই দেখেন হাই স্পিড হলো 5 ঘন্টা জি ভাই মিডিয়াম স্পিড হলো 8 ঘন্টা লো স্পিড হলো 12 ঘন্টা আর এলইডি লাইট 150 ঘন্টা ভাই ওরে ভাই আমি ভাই একটা কথা মিথ্যা কথা বলা দরকার আছে না কোম্পানি আমাকে দিয়েছে আমি দিতেছি আচ্ছা ব্যাটারি হচ্ছে 6 ভোল্টের 6 ভোল্ট ব্যাটারি 7H মানে 7000 এম্পিয়ার ব্যাটারি এটাতে আছে জি ভাইয়া আচ্ছা ঠিক আছে ওকে এই একটা আমরা মোবাইল চার্জ করতে পারবো হ্যাঁ মোবাইল চার্জ করতে পারবেন সব করতে পারবেন ভাই আচ্ছা আরেকটা ছোট ফ্যান দেখা যাচ্ছে আর এটা ছোট ফ্যান আছে এটা ভিতরে ভাই অনেক সময় দেখা যায় বর্তমান গরম চলতেছে প্রচুর তাপমাত্রা কিন্তু সামনে আরো তাপমাত্রা বাড়বে আর এখন কিন্তু যে প্রাইসটা থাকবে এই প্রাইসটা কিন্তু কল্পনা করতে পারবেন না সব প্রাইস থাকবে এই অফারটা থাকবে ভাই আগামী 15 দিন পর্যন্ত এই অফারটা থাকবে যদি স্টক সীমিত থাকে প্রোডাক্ট থাকে তাহলে পাবেন আর না যদি না থাকে তার কিন্তু দাম বাড়িয়ে দিতে পারে কারণ কোম্পানি বাড়িয়ে দিয়ে আমাদের করা কিছু নাই আমরা এখন প্রোডাক্ট আছে আমরা কিন্তু এটা অফারে দিচ্ছি আর এটা সাইজটা কিন্তু 12 ইঞ্চি সাইজ ভাই এটা তো মোবাইল চার্জ করতে পারবেন না অন্য রকম লাইটটা যা আছে সব করতে পারবেন ভাই ঠিক আছে এলইডি লাইট আছে এটা হাই স্পিড এটা ডিসি লাইন দেখেন ভাই অনেকে বলে ভাই ছোট্ট ফ্যান দেখছেন শব্দটা কি চল তুফান চলতেছে আজব বাতাস আজব ভাই ঠিক আছে তাহলে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া ভাই 1 বছরের ওয়ারেন্টি থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ঠিক আছে 1 বছরের গ্যারান্টি 1 বছরের গ্যারান্টি কয়েল গ্যারান্টি থাকবে 1 বছর মোটর যেটা আর কি এটা মোটর গ্যারান্টি থাকবে 1 বছর অন্য কোনো পার্টসে সাধারণত গ্যারান্টি দেয় না আর এটা সিস্টেম আছে ভাই অনেকে বলে কি ভাই আমরা রিচার্জেবল ফ্যান নিয়ে এরা ব্যাটারি বসে যায় ব্যাটারি কি জন্য বসে অনেকে জানে না কারণ এই ফ্যানটা নেওয়ার পরে মিনিমাম 16 ঘন্টা প্রথম চার্জ দিতে হবে 16 ঘন্টা চার্জ দেওয়ার পরে এই ফ্যানটা তারপরে ব্যবহার করবেন এর আগে ফ্যানটা ব্যবহার করবেন না আচ্ছা ঠিক আছে তাহলে আগে চার্জ দিবেন তারপরে ফ্যানটা ব্যবহার করবেন আচ্ছা অনেকে আবার শীতের সময় ফ্যান রেখে দেয় ভাই রেখে দেওয়ার সিস্টেম আরেকটা আছে এটা 8 দিন 10 দিন পরে হলেও একদিন হলেও চালাতে হবে আচ্ছা 2 থেকে 3 ঘন্টা চার্জ দিয়ে রাখতে হবে 10 দিন পরে হলেও একবার নামায় রাখতে হবে নামায় একটু চার্জ দিয়ে 3-4 ঘন্টা আবার চালায় রাখবেন পরে আবার ফ্যানটা উঠায় রাখবেন তাহলে ব্যাটারি সাথে বসবে না প্রাইসগুলো একটু বলে দেন ভাই প্রাইসগুলো থাকবে আজকে ধামাকা প্রাণী এটা নরমাল প্রাইস ভাই গত বছর বিক্রি করতে 13000 14000 নরমাল গুলা এবার কিন্তু ডিজিটাল গুলা নিয়ে আসছি ডিজিটাল ডিসপ্লে ডাবল ব্যাটারি ডিজিটাল ডিসপ্লে এবং ডাবল ব্যাটারি এই 18 ইঞ্চির বক্সটা হবে এটা কিন্তু ভাইয়া ঠিক আছে দাম রাখবো অনলি ফর মাত্র 9500 টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 9500 সাথে ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি সাথে ডেলিভারি চার্জ ফ্রি বলেন ভাই আর কি চান আপনি আচ্ছা আচ্ছা অফারটা কিন্তু 15 দিনের পণ্য থাকলে পাবেন
যে আগে অর্ডার করবেন সে পাবেন, দাম বেড়ে গেলে পরে ভাই 12-14 হাজার নিতে হবে, আমাদের করা কিছু থাকবে না, কোম্পানি বাড়াই দিলে 6500 ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা ভাই 16 ইঞ্চি, আমি যেটা আগে দেখাইছিলাম, এটা উচ্চতাটা হবে কতটুকু আমি দেখেন, আমার কোমর মাপ 2 থেকে 2.5 ফুট উচ্চতা হবে, ঠিক আছে। আর এটার দাম থাকবে ধামাকা। এটা বক্সটাও এটা আমি দেখাই দিচ্ছিলাম, ওই যে এটা হলো বক্সটা, এটা কিন্তু কালার 2টা কালার হয়, কমলা কালারটা বেশি চলে আর কি। এটার দাম থাকবে অনলি ফর মাত্র 7500 টাকা, 7500 মাত্র 7500 টাকা হলে এটা আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আর কি চান বলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আরেকটা মডেল আছে 16 ইঞ্চি, আমরা টেবিল ফ্যান বলি, ঠিক আছে। এটার দাম থাকবে ধামাকা। কত বাইরে বলে মতো কত দিমু? গত বছর ভিডিওতে আমরা কিন্তু এটা 8000-9000 টাকা মতো বিক্রি করছি, কিন্তু আজকে কিন্তু এত দেব না, আজকে ধামাকা থাকবে কল্পনার বাইরে। জি ভাই, কত থাকবে এই বছর? এটা অনলি ফর দাম থাকবে 4800 টাকা, 4800, মাত্র 4800 টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। আর কি চান? মাত্র 4800 ভাই, মাত্র 4800। অর্ডার করলে দিবেন তো স্টক থাকলে? ভাই 100, আমি কথা দিচ্ছি না, মাল থাকলে দিমু, আর যদি মাল না থাকে দিমু না। আর কোম্পানি বাড়াই দিলে আমার কিন্তু বুঝতে পারবেন না, কোম্পানি রেটে আমি কোনো কথা বলবো না, ঠিক আছে। 4800 সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটার 12 ইঞ্চি যেটা, এটা যারা নিতে পারবেন, দাম হলো মাত্র 4000 টাকা, 4000, মাত্র 4000 টাকা। এটা 12 ইঞ্চি সাইজ, জি, মাত্র 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। আর কি চান বলেন আপনি? অর্ডার করব কিভাবে ভাই? অর্ডার করার সিস্টেম আমি দেখাই দিচ্ছি, অর্ডার করার সিস্টেমটা দেখাই দিচ্ছি। আচ্ছা, তো দর্শক আমরা যারা নিতে চাচ্ছেন, আমরা অর্ডারের সিস্টেমটা কিন্তু এখন আমরা দেখিয়ে দিব। জি ভাইয়া, দেখেন এটা হলো বাবু কুকারিস এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 20 বিল্ডার্স, এর নিচতলা 60 নম্বর দোকান। এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা, আচ্ছা, ঠিক আছে। এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, ঠিক আছে। আর আমাদের বিল্ডিংটা কিন্তু বিশাল বড় একটা বিল্ডিং, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমাকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে আর সিটির ভিতরে ফুল ক্যাশ নিলে 1 টাকা অ্যাডভান্স করবেন না, জি, শুধু জাস্ট খালি ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর অ্যাডভান্সটা কি কারণে সেটাও আমি বলে দিই। অনেকে বলে ভাই টাকা তো আমি দিয়েছি, আমাকে মাল দেয় না, আমরাও বিপদে আছি বড় ভাই, ঠিক আছে। কিরকম বিপদে আছি? একটা প্রোডাক্ট আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই, 300-700 টাকা ডেলিভারি চার্জ আসে, কিন্তু আমরা যখন এই মালটা কুরিয়ারে পাঠাই তখন ওনাদের ফোন বন্ধ থাকে, কাস্টমার পায় না, কুরিয়ার লোকেরা পায় না, যখন না পায় তখন ডেলিভারি চার্জটা আমাদের পকেটে ভরতে হয়, ঠিক আছে। এই জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা নিই, অন্য কোনো কারণে না, ঠিক আছে। তাহলে দর্শক, আপনারা যারা ঢাকার বাইরে নেবেন, অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে, ভাইকে দেখে, বাবু কুকারিজ এন্ড বেকিং কর্নারের এই অ্যাকসেসরিজ কিন্তু আমাদের সবই আছে, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ।